পাটা নিয়ে কি করবি? প্লাস্টিক না হিডি ওই এটার উপরে প্লাস্টিকটা দেওয়া আছে। এটার শক্তি কম, এটা হইলে ভাইরাল হইলে কোন দিয়ে এটা হয়েছে 3 এটা 5 অনেক শখ একটা গাড়ি করে আল্লাহ করাই 50,000 কামাই তার বা বুঝলো 50 ফ্লাওয়াইন বিদেশ যাতে কি করতো, বিদেশ যে একটা আরামের হাওয়ানটা দিলা এইসব কাজ শিখলে হইলো ফ্লাওয়াইন লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। এটা কিন্তু এসিও আছে নতুন ডিপ। এটা কখন দিয়ে আসি গো কোটিং কাজটা কোনটা? কোটিং কাজটা কি এটা? না গাড়িটা হালো নামলে কইটা উঠবো কইটা নামবো এই টেকনিকটা পুরো কোটিং কাজটা আর কিচ্ছু না। কৌশল কি ওই এতে একটা টান দে ডাবায় একটা টান দে ওইটা টান দিয়ে ওটা শেষ। ওই দুইটা হাত লাড়াচাড়া করে